কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মৌমিতা আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো আজকে আমি দেখাবো পাখির ভিডিও, মানে পাখির কি কালেকশন দাদারা এনেছে সেই সমস্ত ভিডিও আমি তোমাদেরকে দেখাতে চলেছি। চলো দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানি। আমি এখন চলে এসেছি এই যে সৌভিকদার কাছে। তো বলো দাদা আজকে কি দেখাতে চলেছো? ম্যাক্সিমাম লাভবাট আজকে বিক্রি হয়ে গেছে, শুধু দুজনে লাভবাট পড়ে রয়েছে। আচ্ছা তাই দেখাও যা আছে। ঠিক আছে, ভালো অবশ্যই করেছি সবাইকে। আচ্ছা বলো। লুটিন অফলাইনে জোড়া রয়েছে একটা। আচ্ছা লুটিন অফলাইনে জোড়াটা 2000 টাকা জোড়া। 2000 টাকা জোড়া। এবছর যারা বসাবে, ঠিক আছে, মানে নতুন যারা বীজ করছে বা নতুন যারা নিয়ে বসাবে তাদের জন্য একদম ঠিকঠাক পাবে। নিয়ে যাবে দিন 15-20 পর বক্স দিয়ে দিলে বা হাঁড়ি দিয়ে দেবে, যার যেটা সুবিধা হয়। বাচ্চা মোটামুটি করার এক্সপেকটেশন রয়েছে। আচ্ছা মানে ওদের ব্রিডিং সময় শুরু হয়ে গেছে একদম, আর পারফেক্ট মানে নিয়ে গিয়ে 15-20 দিনের মধ্যে হাঁড়ি দিতে পারবে। এজটাও একদম পারফেক্ট। আচ্ছা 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 বাহ। বয়স যেন কতদিন করে হচ্ছে? এখানে মোটামুটি 11 থেকে 12 মাস মতো বয়স আছে। 11 থেকে 12 মাস মতো বয়স আছে। দাম কত বললে আরেকবার বলে দাও। এটা 2000, এটাও 2000? 2000 না, এটা হচ্ছে লুটিনো রোজি, এটা হচ্ছে অফলাইন। হ্যাঁ এটা অফলাইন আছে, হ্যাঁ পুরো গোল লাল। লুটিনো অফলাইন 2000 টাকা জোড়া। হ্যাঁ লুটিনো রোজিটা 1400 টাকা জোড়া। আচ্ছা রোজির একটু দাম কম হয় বলো দাদা। লুটিনো রোজি মানে এই দেখো চাঁদের মতো মাথাটা, হ্যাঁ চাঁদের মতো অর্ধেকটা লাল, দামটা কম। আচ্ছা আচ্ছা অফলাইনের থেকে লুটিনোর দামটা কম হয়। আচ্ছা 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 তারপরে দেখো এটা লুটিনো ককটেল রয়েছে, মানে মোটামুটি 11 থেকে 12 মাস মতো বয়স রয়েছে। আচ্ছা সেমি অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট নয়। আচ্ছা এটা 2000 টাকা জোড়া। এইটা 2000 টাকা জোড়া। এই দুটো উপরে দুটো লুটিনো ককটেল 2000 টাকা জোড়া। ও দুটোই দুদিকে 2000 টাকা জোড়া। 2000 টাকা জোড়া, খুব সুন্দর। তারপরে এখানে আপনার লুটিনো পালের সাথে একটা লুটিনো জোড়া রয়েছে। এটা একটু বয়সটা বেশি, 14 মাস মতো। এটা 1800 টাকা জোড়া। এটা 14 মাস মতো বয়স হয়েছে, 1800 টাকা জোড়া। মানে এটা হচ্ছে পাল জোড়া আছে। আচ্ছা লুটিনো পাল, পালটা হচ্ছে লুটিনো পালটা হচ্ছে ফিমেল। আচ্ছা লুটিনোটা হচ্ছে মেল। আচ্ছা লুটিনোটা হচ্ছে মেল আর পালটা হচ্ছে ফিমেল। বাহ। তারপরে একটা জোড়া আছে 1200 টাকা জোড়া। আচ্ছা এটা 1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া। এটাও মেল ফিমেল আছে? হ্যাঁ মেল ফিমেল আছে। এর বয়সটা কম আছে, এটা 8 থেকে 9 মাস মতো বয়স আছে। আচ্ছা এদেরও কি হাঁড়ি দিলে ডিম বাচ্চা এখন হবে? এখন না, একটু বয়স হতে হবে। ককটেলকে প্রপার 18 মাস দিতে হবে। আচ্ছা ঠিক আছে, 1.5 বছর 18 মাস দিতে হবে। ককটেলকে 18 মাসের পর ব্রিড করালে খুব ভালো। আচ্ছা 1.5 বছর ককটেলের জন্য একদম ঠিকঠাক ব্রিডিং এর। আচ্ছা তারপরে কি দেখাচ্ছে দাদা? তারপরে আমরা এখানে ডবল রেফ্লেক্টর ইয়েলো সাইডেড রয়েছে। এইখানে হ্যাঁ ডবল রেফ্লেক্টর ইয়েলো সাইডেড রয়েছে উইথ ডিএনএ। ঠিক আছে, 4500 টাকা জোড়া। বাহ 4500 টাকা জোড়া। বাহ ঠিক আছে, দুটি আপনার ইয়েলো সাইডেড রয়েছে। হ্যাঁ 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 এটা মেল ফিমেল তো ইয়ে করাই আছে, টেস্ট করাই আছে, ডিএনএ করা আছে। ডিএনএ। আচ্ছা এরা কি অ্যাডাল্ট পাখি? এটা অ্যাডাল্ট হয়ে গেছে। আচ্ছা এটা মোটামুটি 14 থেকে 15 মাস। আচ্ছা যে যাবে তাকে খুব জোর হলে 1.5 থেকে 2 মাস ওয়েট করতে হবে। আচ্ছা মানে বক্স দিলে একদম 1.5-2 মাসের মধ্যে বক্স দেয়া যাবে, বিক্রি করতে পারে। বাহ খুব সুন্দর পাখি, খুব সুন্দর পাখি। তারপরে বলো। এখানে একজন গ্রিন চিক কনুর রয়েছে। ঠিক আছে, গ্রিন চিক কনুরটা এখন খুব কমই দেখা যায়। আচ্ছা গ্রিন চিক কেন বলছো? এটা গ্রিন চিক হচ্ছে এদের চিকটা, চিক মানে হচ্ছে গাল। ঠিক আছে, গালের এখানে চিক দেখো সবুজ। আচ্ছা হ্যাঁ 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 দেখতে পেয়েছি। এটা হচ্ছে গ্রিন চিক কনুর। হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে পেটটা লাল, পেটে হ্যাঁ দেখাতে পেরেছি। আর গালের যে দেখাটা থাকে সবুজ থাকে, ওই জন্য গ্রিন চিক বলছো। বাহ গ্রিন চিক কনুরের কত দাম পড়ছে? এটা হচ্ছে 3500 টাকা জোড়া। 3500 টাকা জোড়া। এটা মেল ফিমেল আছে? মেল ফিমেল উইথ ডিএনএ। উইথ ডিএনএ করা আছে। 3500 টাকা জোড়া। 3500 টাকা জোড়া। বাহ এর পেটের কালারটা একটু দেখবো, একটু তারা দাও। পেটের কালারটা ঘুরলে দেখা যাবে। ঠিক আছে, এই যে তারপরে এটা বলো দাদা। তারপরে এটা হচ্ছে ডবল রেড ফ্যাক্টর পাইনাপল কনুর রয়েছে। পরে দেখাচ্ছো? আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে, এটা ডবল রেড ফ্যাক্টর পাইনাপল কনুর রয়েছে 6500 টাকা জোড়া। 6500 টাকা জোড়া। বাহ ডবল রেড ফ্যাক্টর পাইনাপল কনুর রয়েছে। এটাও কি অ্যাডাল্ট? এটা একদম অ্যাডাল্ট। ঠিক আছে, এটা 1.5 বছর বয়সের পাখি রয়েছে। খুব বেশি দিন ওয়েট করতে হবে। আচ্ছা দুটোরই কালার দেখে নিন, একদম পুরো খুব সুন্দর। গলা থেকে লাল রয়েছে। অবশ্যই খুব সুন্দর পাখি আছে। গলা থেকে লাল রয়েছে। কত দাম পড়বে? এটা 6500 টাকা জোড়া। 6500 টাকা জোড়া। মোটামুটি বক্স দিলে নিয়ে গিয়ে একদম ডিম বাচ্চা দেবে। তারপর এটা নিচেরটা? নিচেরটা সানকনুর রয়েছে। আচ্ছা সব থেকে মানে ভালো পাখি। আর বেশ বড়ও আছে। হ্যাঁ এটা সানকনুর রয়েছে, 1.5 বছরের পাখি রয়েছে। এটা 28000 টাকা জোড়া। 28000 টাকা জোড়া। 28000 টাকা জোড়া। আর সানকুনির অনেকগুলো রং বলো গায়ে। হ্যাঁ একদম।
অনেকগুলো কালার, খুব সুন্দর দেখতে। দেখো বন্ধুরা, পাখি কিন্তু দারুণ সুন্দর আছে আমাদের কাছে। পাখির মতো পাখি নেই, অবশ্যই অবশ্যই সুন্দর পাখি এর পাখির মতো নেই। ভীষণ ভালো দেখতে। আরো কালার হবে, আরো পিঠটা হলুদ হবে। আচ্ছা, এরা কি অ্যাডাল্ট? না, এটা 1.5 বছর বয়স আছে। 1.5 বছর থেকে 20 মাস মতো বয়স আছে। আচ্ছা, ডিম বাচ্চা দেবে বক্স দিলে? না, এটা 3 বছর। শান্তনু ডিসের মতো ভালো ব্রিড হয় 3 বছরে। আচ্ছা, ভালো ব্রিড হয় 3 বছরে, মানে 3 বছর। আচ্ছা, 3 বছরের মধ্যে, মানে 3 বছর পর বক্স দিলে ভালো ডিম বাচ্চা বক্স দিয়ে দেবে। আচ্ছা, কিছু বক্স নিতে সময় লাগবে। আচ্ছা, মোটামুটি 3 বছরে গিয়ে এটা ব্রিড করে। আচ্ছা, এরা কি খায় গো? এরা খায় নরমাল ছোলা, ভুট্টা, সবজি, ভেজিটেবলস, তারপর হচ্ছে ফ্রুটস, সমস্তটা কিছু। ফল টল একদম খায়? সিজনাল ফল, সিজনাল সবজি, সমস্ত কিছু। আচ্ছা, ওষুধ কিছু দিতে হয় এদের? কিছু এদের একটু ভিটামিন ক্যালসিয়ামটা দরকার পড়ে। হ্যাঁ, ঠিক আছে। আর যদি মোটামুটি খাবারের ডায়েট ঠিক থাকে তাহলে ওষুধ খুব কমই লাগে। আচ্ছা, প্রপার ডায়েট, প্রপার ফ্রুটস, প্রপার ভেজিটেবলস দিলে খুব ওষুধ পরিমাণটা খুবই কমে লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে চলো, আর কিছু দেখাবে? নিচে কিছু আছে? লাভবার একদমই শেষ হয়ে গেছে দিদি। আচ্ছা, লাভবার দেখো বন্ধুরা, খাঁচা কিন্তু শেষ, খাঁচার ভিতরে পাখি নেই। মোটামুটি সব শেষ। আচ্ছা, এইগুলো দেখিয়েছি না? এটা দেখানো হয়নি রয়েছে। হ্যাঁ, ঠিক আছে, এগুলো সবগুলো একসাথে রাখা রয়েছে। আচ্ছা, এগুলো 4,500 টাকা করে জোড়া। আচ্ছা, এগুলো 4,500 টাকা জোড়া। ইয়েলো সাইড বলতে পেটের এখনটা পেটটা ইয়েলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ইয়েলো থাকে। আচ্ছা আচ্ছা ডানার আচ্ছা, তলাগুলো ইয়েলো থাকে। আচ্ছা, ডানার নিচগুলো এই দিকটা, তাই তো? ইয়েলো থাকে। আচ্ছা, কত করে জোড়া বললে? এটা হচ্ছে 4,500 টাকা জোড়া। 4,500 টাকা জোড়া। বাহ। তো চলো দাদার সঙ্গে দাদার ফোন নাম্বারটা, নামটা জেনে নিই। বলো। ফোন নাম্বার 9007025296, সৌভিক নাম। ওকে ওকে, থ্যাংক ইউ দিদি। হ্যাঁ বন্ধুরা, আমি এখন সুরজিৎদার কাছে চলে এসেছি। আর এই দেখো, এই যে দাদা, শুভ বিজয় দাদা। শুভ বিজয়, সবাইকে শুভ বিজয়। আচ্ছা, তো এই দেখো দাদা আজকে কি কি পাখি দেখাচ্ছে একটু দেখবো। তার আগে একটু খাঁচাটা দাদা দেখিয়ে দিই। দেখো কি কি পাখি আছে, তারপর তাদের দাম থেকে আরম্ভ করে সমস্ত কিছু জানবো। এই দেখো দাদার কাছে আজকে কিন্তু অনেক কালেকশন দেখতে পাচ্ছ। আরো ছিল বেরিয়ে গেছে। বলো দাদা। হ্যাঁ, শুরু কোনখান থেকে করবে? আচ্ছা, শুরু ধরুন এইটা থেকেই করুন। আচ্ছা, বলো কি আছে? পারবুলু আছে। পারব্লু লাভবার্ড। আচ্ছা, এটার দাম পড়বে আপনার 3,000 টাকা পেয়ার। 3,000 টাকা পেয়ার। বাহ, মেল ফিমেল? মেল ফিমেল। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তারপরে রেড র্যাম আছে। এটা গ্যাস প্যারাকিটের মধ্যে পড়ে। গ্যাস প্যারাকিট। আচ্ছা, নাম কি বললে? রেড র্যাম। বাহ, রেড র্যাম আছে। দেখো পাখিগুলোকে শুধু একটু দেখো। এটা হচ্ছে অফলাইন। এটার দাম পড়বে 20,000 টাকা পেয়ার। 20,000 টাকা পেয়ার? ওরে বাবা। এটা আমার ঘরেরই, মানে নিজের ঘরের, মানে 3 বাচ্চা এর বাবা মা আছে। আচ্ছা বাচ্চা। আচ্ছা, এরা খায় কি? মোটামুটি এমনি নর্মাল ককটেলের মতো দানা খায়। আচ্ছা, তার সঙ্গে একটু ক্যানারি এইসবগুলো দিতে হয়। আচ্ছা, ফলমূল কিছু খায় নাকি? ফল খায়, ফল সবজি খায়। আচ্ছা, দেখছি তো তুমি একটুগুলো গাজর দিয়ে রেখে দিয়েছো। হ্যাঁ, গাজরটা খায়নি ওরা, যদি আপেল দিতাম খেত। আচ্ছা, আপেল দিলে খেয়ে নিত। আচ্ছা, তারপরে কি দেখাবে দাদা? আচ্ছা, এখানে দেখুন এটা একটা, এইটা দেখাও নাকি? এটাকে দেখিয়ে দাও। এটা ব্রিডিং ওলা পাখি আছে। আচ্ছা, ঠিক আছে, মেল ফিমেল কনফার্ম একদম। হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম আছে। অ্যাডাল্ট পাখি। হ্যাঁ, এটার দাম পড়বে ওই 1,600 টাকা পেয়ার। 1,600 টাকা পেয়ার। খুব সুন্দর পাখিগুলো বন্ধুরা, তোমরা বললে বিশ্বাস করবে না হয়তো, সামনে এসে দেখলে তবেই হয়তো তোমাদের মানে বুঝতে পারবে তোমরা। হ্যাঁ, সামনে থেকে তো আমি দেখছি, তোমরা হয়তো ভিডিওর ওপার থেকে দেখবে। আমি কতটা তোমাদেরকে দেখাতে পারছি আমি বুঝতে পারছি না, কিন্তু পাখিগুলো সত্যি বলছি এত সুন্দর, মানে দেখলে তোমার চোখ সরবে না। তো বলো দাদা, দাম কত করে রেখেছো? 1,600 টাকা জোড়া, তাই তো? খুব সুন্দর পাখি আছে, খুব সুন্দর। তারপরে কি দেখাবে বলো? এখানে জাভাগুলো পড়ে নিন। আচ্ছা, জাভা। হ্যাঁ, বলো। পড়বে আপনার, কালোগুলো পড়বে 450 টাকা। কালো 450 টাকা। সাদাগুলো পড়বে আপনার 600 টাকা। সাদাগুলো 600। ফর্নগুলো পড়বে 700 টাকা। ফর্ন কোনটা আছে একটু দেখিয়ে দাও। চকলেট কালার দেখুন। এইটা? হ্যাঁ, এখানে। এইটা, হ্যাঁ বুঝতে পেরেছি। আর ওটা কত করে জোড়া ফর্নটা? 700 টাকা। 700 টাকা। সিলভার বলতে এই যে সিলভারটা দেখতে পাচ্ছি মধ্যখানে আছে। হ্যাঁ, সিলভারটা পড়বে 600 টাকা। সিলভারটা পড়বে 600 টাকা জোড়া। সবই কিন্তু জোড়া। বাহ, খুব সুন্দর পাখি। তারপরে আচ্ছা, এখানে লাভবার্ড আছে। লাভবার্ড হচ্ছে ইয়েলো ফিশারটা দাম পড়বে 1200 টাকা পেয়ার। ইয়েলো ফিশার কোনটা আছে একটু দেখিয়ে দাও। এক পিসি আছে। ওই যে মধ্যখানে যেটা বসে আছে।
বসে আছে। আচ্ছা গ্রিন ফিশারটা পড়বে 1000 টাকা পেয়ার। গ্রিন ফিশারটা 1000 টাকা পেয়ার। ইয়েলো ফিশারটা কত বললে? ইয়েলো ফিশারটা 1200 টাকা। 1200 টাকা পেয়ার। মব মাছটাও 1200 টাকা। আচ্ছা মব মাছটাও 1200 টাকা এটা। হ্যাঁ আর লুটিনো গুলো তো বিক্রি হয়ে গেছে। হ্যাঁ বেরিয়ে গেল তো দেখলাম তো। লুটিনো গুলো হচ্ছে 1300 টাকা পেয়ার। লুটিনো গুলো 1300 টাকা পেয়ার। হ্যাঁ আর হচ্ছে আপনার রোজিটা দেখছেন, একটা রোজি আছে, ওই রোজিটার দাম পড়বে 700 টাকা পেয়ার। রোজি বলতে? হ্যাঁ রোজি বলতে ওই তো একটা লাল আর সবুজ। হ্যাঁ মাথাটা লাল আর সবুজ। হ্যাঁ হ্যাঁ ওইটা আচ্ছা 700 টাকা। এটা পড়বে 700 টাকা। বাহ তারপরে নিচে একটু বলে দাও। তার নিচে বেঙ্গলি আছে, বেঙ্গলি পড়বে 180 টাকা পেয়ার। 180 টাকা জোড়া বেঙ্গলি। হ্যাঁ হ্যাঁ আর তার নিচে তো বদ্রি বেরিয়ে গেছে। তাও বদ্রির দাম কত পড়বে? 260 টাকা জোড়া। বাহ আর এগুলো ককটেল, এই সরি ককটেল বলছি কনুর। হ্যাঁ কনুর আছে, কনুর এগুলো প্রত্যেকটা ডিএনএ করা আছে। হ্যাঁ পাইনাপেল পড়বে আপনার 4500 টাকা। 4500 টাকা। ইয়েলো সাইড পড়বে 3500 টাকা। ইয়েলো সাইড পড়বে 3500 টাকা আর এক পিস জোড়া। গ্রিন চিক আছে, ওটা ফিমেল আছে। আচ্ছা হ্যাঁ ওটা 1 বছর 8 মাস বয়স। আচ্ছা ওটা এক পিসের দাম পড়বে 1400 টাকা। এক পিসের দাম পড়বে 1400। গ্রিন চিক কোনটা বলছো? গ্রিন চিক হচ্ছে দেখুন কালো। কালো মাথা ওই যে ওইটা কই গেল? নেমে গেল। আচ্ছা যেটা নেমে গেছে। আচ্ছা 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 আসলে অনেক আছে তো বোঝা যাচ্ছে না। তারপরে নিচে কি আছে? আচ্ছা নিচে এটা ককটেল আছে। হুম ককটেলটা দেখুন ফন্ট প্যাচলেস, এটা হচ্ছে ফন্ট প্যাচলেস বলে। আচ্ছা ফন্ট আর প্যাচলেস। হ্যাঁ ফন্ট প্যাচলেস, হ্যাঁ। এগুলোর দাম পড়বে 4000 টাকা পেয়ার। 4000 টাকা পেয়ার মানে ওইগুলো? হ্যাঁ। ওই যে ওইটা শুধু একটু ফন্ট বয়স কালার। খালি ডিফারেন্স আছে। হ্যাঁ বাকি মেল ফিমেল আছে। 4000 টাকা জোড়া। বাহ খুব সুন্দর পাখি। তারপরে এগুলো খুব রেয়ার পাওয়া যায়। হ্যাঁ আচ্ছা কালোগুলো পড়বে 1200 টাকা। আচ্ছা আর লুটিনোগুলো পড়বে 1800 টাকা। কালোগুলো পড়বে 1200 টাকা। লুটিনো মানে এইগুলো 1800 টাকা জোড়া। আচ্ছা আর ওইটা ওই দিকেরটা ওই পালটা? পালটা হচ্ছে লুটিনোরই না, একই না। আচ্ছা আর আচ্ছা এখানে দেখুন চকলেট কালার যেগুলো আছে, চকলেট কালারগুলো দাম পড়বে আপনার ওই 1500 টাকা পেয়ার। আচ্ছা চকলেট কালারগুলো 1500 টাকা পেয়ার পড়বে। বাহ পাখি কিন্তু খুব সুন্দর দাদার কাছে আছে। যত তাড়াতাড়ি পাখি যারা ভালোবাসো, যারা পাখি নিতে চাইছো তাড়াতাড়ি। হ্যাঁ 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 ওটা হ্যান্ড টেম আছে। দেখো এটা দাদার কাছে হ্যান্ড টেম আছে, খুব সুন্দর কামড়ায় না, মানে ঘরে ছেড়ে মানুষ করা যাবে। হ্যাঁ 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 মানে হাতে করে মানে তুমি ছেড়ে রাখতে পারবে, খাঁচায় না হলেও ছেড়ে রাখতে পারবে। ঠিক আছে উড়ে যাবার ভয় নেই। না উড়ে যাবার ভয় নেই, কিন্তু কমসে কম একটুখানি জানলাতে কমসে কম একটুখানি জাল লাগিয়ে রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ জালটা লাগিয়ে রাখবেন। হ্যাঁ দেখেন পুরো হাতে এই হাতে দেখো দাদা কিন্তু হাতে করে ধরে নিচ্ছে, দেখেছো একটুকু কামড়াচ্ছে না। বাহ খুব সুন্দর পাখি আছে। যদি পছন্দ হয় দাদার সঙ্গে তোমরা যোগাযোগ করে নিও। এটা হচ্ছে কাঠঠোঁট আছে, কাঠঠোঁটটা পড়বে 2000 টাকা পেয়ার। আরেকবার নামটা বলো। কাঠঠোঁট। কাঠখোট। আচ্ছা আর নর্মাল গোল্ডিয়ান গুলো পড়বে 1800 টাকা পেয়ার। আর ইয়েলো গোল্ডিয়ানটা পড়বে 2600 টাকা পেয়ার। আচ্ছা কাঠখোটটার দাম কত বললে আরেকবার বলো? 2000 টাকা জোড়া। বাহ খুব সুন্দর পাখি আছে, দেখো কত সুন্দর। নতুন নতুন অনেক ধরনের পাখি কিন্তু দাদা আনছে। যদি পছন্দ হয় দাদার সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিও। চলো দাদার নাম আর ফোন নাম্বারটা জেনে নিই। বলো দাদা নাম ফোন নাম্বারটা বলো। আমার নাম হচ্ছে সুরজিৎ, ফোন নাম্বার 9143061141। ওকে আর পাখি সম্পর্কে আরো কিছু জানতে গেলে তোমায় ফোন করতে হ্যাঁ হ্যাঁ হবে ফোন তো? করে নেবেন। একটু রাত্রেবেলার দিকে করলে ভালো হয়, দিনের বেলাটা একটু অসুবিধা থাকে, ফোন অনেকে ধরতে পারি না। আচ্ছা। তো রাত্রেবেলার দিকে করবে। আচ্ছা আচ্ছা আর বলছি যে ধরো দাদা যারা বাড়িতে পাখি ধরো নিয়ে যাচ্ছে, পুষছে, ডিম বাচ্চা তো হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে কি করবে? মানে বেশি বাচ্চা হয়ে গেলে তো বাড়িতে রাখা সম্ভব না, আনতে পারে কি তোমার কাছে? অবশ্যই অবশ্যই আমরা নিয়ে নেব, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। অবশ্যই নাহলে ফোন করে নেবেন এখন। ঠিক আছে তো দাদা সবকিছু বলে দিল। এবার যা কিছু জানার দাদার সঙ্গে ফোন করে কিন্তু জেনে নিও। ওকে থ্যাংক ইউ দাদা। আমরা এখন চলে এসেছি এই যে স্বপনদার কাছে। দাদা বলো আজকে কি দেখাচ্ছ? আচ্ছা লুটিনো 1200 টাকা জোড়া। তারপরে রোজি হ্যাঁ 800 টাকা জোড়া। 800 টাকা জোড়া। তারপরে কি দেখাচ্ছ? বদ্রি 300 টাকা জোড়া। আচ্ছা বদ্রিটা দেখাবে। বদ্রি হচ্ছে 300 টাকা জোড়া। তার নিচে এই বদ্রিটা তিনটেই 300 টাকা জোড়া, রেট আই আছে এটা। আচ্ছা রেড আই আছে, তিনটেই 300 টাকা জোড়া। মানে এই খাঁচাটা, এইটা আর এইটা, তিনটে খাঁচাই হচ্ছে 300 টাকা জোড়া। বাহ তারপরে
এই ফিশার? রোজিগুলোই আছে 800 টাকা আচ্ছা জোড়া। রোজিগুলো আছে 800 টাকা জোড়া। বাহ, তারপরে কি দেখাচ্ছে এটা? ককটেল। এটা ককটেল আছে 1 পিস। হ্যাঁ, কত দাম দেখাচ্ছ? ফিমেল আছে 900 টাকা দাম। আচ্ছা ফিমেল ককটেল আছে 900 টাকা দাম আছে। ব্ল্যাক আছে হ্যাঁ 800 টাকা জোড়া। ব্ল্যাক আছে 800 টাকা জোড়া। আচ্ছা তারপরে পায়রা? পায়রা সিরাজ আছে, সিরাজ, বেশ বড় পায়রা, বলো কত? এটা 1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া। এটা 1800 টাকা। এটা সিরাজ? এটা সিরাজ, লাহোরি সিরাজ আছে আচ্ছা লাহোরি সিরাজ। বাহ, 1800 টাকা জোড়া। 1800 টাকা। বাহ, 1800 টাকা জোড়া। দেখো কত সুন্দর দেখতে। তো চলো ওপরে দেখি কি সাদা আছে। লক্কা 1500 টাকা। সাদা লক্কা আছে 1500 টাকা জোড়া। হ্যাঁ, এখানে সবুজ লক্কা আছে, এখানে সবুজ লক্কা আছে, কত জোড়া? এটা 1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া। আচ্ছা দাদা তোমার নাম আর ফোন নাম্বারটা বলে আমার দাও। নাম স্বপন ঘোষ, 9038486702। আচ্ছা সবাইকে এলে- জানাই শুভ বিজয়, প্রীতীয় শুভেচ্ছা। আচ্ছা আর বলছি দাদা এলে একটু কম সম কিছু হবে তো? আপনার চ্যানেল মারফত যদি কেউ আসে তার জন্য আলাদা ডিসকাউন্ট হবে। ওকে ওকে ওকে, তো পাখি পছন্দ হলে তাদের কাছ থেকে এসে নিয়ে যেও। ককটেল আছে, আচ্ছা লুটিনো ককটেল কত? ককটেল তোমার পড়বে 1900 টাকা পেয়ার। 1900 টাকা জোড়া। বাহ, আর এখানে একটা কি দেখছি? তোমার এই আছে ব্ল্যাক নাকি? ব্ল্যাক আছে, হ্যাঁ ব্ল্যাক ককটেল আছে তোমার। কত দাম পড়ছে? আছে তোমার 750 টাকা পিস পড়বে। 750 টাকা পিস। আচ্ছা তারপরে গদির দাম হচ্ছে 300 টাকা জোড়া। 300 টাকা জোড়া বদ্রি। আচ্ছা আর এখানে আছে বেঙ্গলি ফিঞ্চ, বেঙ্গলি ফিঞ্চ, কত করে? বেঙ্গলি ফিঞ্চ 150 টাকা করে জোড়া। 150 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, তার নিচে কি আছে? এগুলো মুরগির ছানা তো? ঠিক আছে, হ্যাঁ দেশি মুরগির ছানা কত করে? 70 টাকা করে পিস। 70 টাকা পিস। আচ্ছা এখানে রেখেছো খরগোশ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা বেলজিয়াম খরগোশ আছে, কত করে দাম পড়ছে? 300 টাকা করে জোড়া। 300 টাকা জোড়া। সবই আছে তাই তো? সবই বেলজিয়াম আছে। এই দেখো, আর এটা কি? এইটা একই বেলজিয়ামই আছে, কালারটা আলাদা। একটা খালি কম্বিনেশন হয়। আচ্ছা কি কালারের কম্বিনেশন বলবে এটাকে? ব্ল্যাক? হ্যাঁ ব্ল্যাক না, এটা অ্যাশের উপরে না হোয়াইট কিছু পয়েন্ট আছে। আচ্ছা অ্যাশের সঙ্গে হোয়াইটের কম্বিনেশনে আছে। কত করে জোড়া দিচ্ছ? একই 300 টাকা জোড়া। 300 টাকা জোড়া। এখানে একটা, এই দেখো এইদিকে একটা সাদা আছে। আর এখানে কি দেখাচ্ছ? কনুর? হ্যাঁ এটা পাইনাপল কোনো আছে, উইথ ডিএনএ আর উইথ হ্যান্ডটেমও আছে। আচ্ছা আচ্ছা হ্যান্ড টেম পাখি, মানে হাতের তৈরি করা নিজের। হ্যাঁ কত করে দাম দিচ্ছ? 5000 টাকা জোড়া আছে। 5000 টাকা জোড়া। হ্যাঁ বাহ, খুব সুন্দর পাখি আছে। পাখি আছে, একবার ডিম বাচ্চা করেছে। আচ্ছা ডিএনএ করাই আছে, ওই যে রিং লাগানোই আছে পায়ে, অতএব ডিএনএ করাই আছে। বাহ, আর একবার ডিম বাচ্চা দিয়েছে। ডিম বাচ্চা করা। আচ্ছা আর কি দেখাচ্ছ? এখানে আছে আপনার জেব্রা পিঙ্ক আছে, হুম, ঠিক আছে, সামনে হোয়াইট পিঙ্ক আছে। বলো ভাই, ঠিক আছে, 220 টাকা করে জোড়া। 220 টাকা করে জোড়া। তারপরে পায়রা? ও এখানে একটা ইয়ে আছে তো, লাভবাট আছে, হ্যাঁ বলো। আচ্ছা রোজি লাভবাট আছে, হচ্ছে আপনার 1300 টাকা পেয়ার। 1300 টাকা পেয়ার উইথ ডিএনএ। বাহ, পায়রা? লক্কা পায়রা আছে 800 টাকা পেয়ার। লক্কা পায়রা 800 টাকা পেয়ার। আচ্ছা এই ছিল আজকে দাদার কাছে কালেকশন। তো তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও। আমার নাম হচ্ছে সাগর, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8240204670। মব মাস্ক আছে মব মাস্ক। আচ্ছা কত দাম পড়ছে? 500 টাকা। 500 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এখানে একটা হচ্ছে ব্লু রোজি আছে। ব্লু রোজি। হ্যাঁ ব্লু রোজি আছে। আচ্ছা ব্লু রোজি আছে, হ্যাঁ ব্লু রোজিটাও 500 টাকা পিস। এটাও 500 টাকা পিস। 500 টাকা পিস। তারপরে অ্যাডাল্ট আছে এগুলো সব। আচ্ছা সবই অ্যাডাল্ট আছে। সবকটা অ্যাডাল্ট আছে। এদিকে ব্লু মাস্কের জোড়াটা আছে, এটা 1000 টাকা জোড়া। আচ্ছা এটা ব্লু সবই মাস্কের 500 জোড়া টাকা করে আছে, piece সব। হ্যাঁ 1000 টাকা জোড়া, মানে 500 টাকা পিস পড়বে দুটো। সবই 500 আচ্ছা সব তারপরে কি দেখাচ্ছে দাদা? সব অ্যাডাল্ট পাখি আছে। সব অ্যাডাল্ট পাখি। আচ্ছা এগুলো? এগুলো জাভা আছে। জাবা কত করে দিচ্ছ? ব্ল্যাকটা হচ্ছে আপনার 250 টাকা পিস আছে। আচ্ছা হোয়াইটটা 750 টাকা জোড়া। সিলভারটা 650 টাকা জোড়া। আচ্ছা আর নিচে নিচে বদ্রি? বদ্রি আছে। হ্যাঁ বদ্রি 300 টাকা করে জোড়া আছে। 300 টাকা জোড়া। জোড়া আছে। আচ্ছা আর তার তলায় ককটেল আছে। বাহ, ককটেল হচ্ছে লুটিনোটা 2000 টাকা জোড়া। আর ফোনের সাথে ব্ল্যাকের যে জোড়াটা আছে ফিলাডাল জোড়া 1500 টাকা জোড়া। আচ্ছা ফোনের সাথে ব্ল্যাকটা, মানে হচ্ছে এইটার সঙ্গে যে ব্ল্যাকটা, ফোনের সাথে হ্যাঁ ব্ল্যাকটা জোড়া আছে। ব্ল্যাকটার জোড়াটা কত? 1500 টাকা। ফুল অ্যাডাল্ট 1500 টাকা জোড়া। আর এই লুটিন এগুলো? একদম এগুলো ফিলাডালটায় 2000 টাকা করে। আচ্ছা এগুলো বলো। নাম রনি দাস, মোবাইল নাম্বার
9420947661। আর দেশি পাখির জন্য কেউ বলবেন না, তাছাড়া পাইকারি রিটেল সব রকম। দাদা কি দেখাচ্ছ আজকে? হ্যাঁ অফলাইন আছে, তিনটেই ফিমেল আছে, অফলাইন আছে। দাম কত করে রেখেছো? দাম এখানে 500 করে। 500 টাকা পিস পড়ছে। বাহ খুব সুন্দর পাখি আছে দেখছো। তারপরে কি দেখাচ্ছ এটা? বেঙ্গলি আছে। আচ্ছা বেঙ্গলি ফিঞ্চ। বাহ দাম কত? 800 টাকা। কত? টেস্টেড বেঙ্গলি 800 টাকা। 800 টাকা। কোনগুলোকে বলছো? ওই এই যে হোয়াইট গুলো। আচ্ছা কেন এটাই মানে মাথায় ঝুটি আছে। হ্যাঁ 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 অন্যরকম একটু ফিঞ্চ গুলো। আচ্ছা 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 সেই জন্য ক্রেস্টেড ফিঞ্চ বলা হয়। হ্যাঁ ক্রেস্টেড ফিঞ্চ। ক্রেস্টেড। আচ্ছা ক্রেস্টেড ফিঞ্চ সেই জন্য। আচ্ছা নর্মাল ফিঞ্চ থেকে অনেক আলাদা। আর ব্ল্যাক গুলো এই যে এইগুলো এগুলো লং টেল আছে। লং টেল। লং টেল 900 টাকা জোড়া। বাহ নিচে আচ্ছা এখানে ইয়েলো সাইড কিউর আছে। আচ্ছা ইয়েলো সাইড কনুর আছে 4000 টাকা ডিএনএ করা। 4000 টাকা ডিএনএ করা। মেল ফিমেল কনফার্ম। আচ্ছা 4000 টাকা জোড়া আছে তাই তো? বাহ খুব সুন্দর পাখি আছে। আর এগুলো এম ফিঞ্চ। সাদা হচ্ছে নরমাল, সাদা হচ্ছে 300 টাকা। আচ্ছা আর জেব্রা গুলো হচ্ছে আপনার 250 টাকা। জেব্রা গুলো হচ্ছে 250 টাকা, নরমাল গুলো হচ্ছে 300 টাকা। হচ্ছে 300 টাকা। হ্যাঁ সাদা গুলো 300। আচ্ছা আচ্ছা তারপরে ককটেল। ভালো মেল কনফার্ম প্যাচলেস আছে এক জোড়া, মেল ফিমেল কনফার্ম। আচ্ছা প্যাচলেস। আচ্ছা লুটিনোটা আছে 2000 টাকা জোড়া, মেল ফিমেল। লুটিনোটা হচ্ছে 2000 টাকা জোড়া। এইটা মেল ফিমেল আছে। আচ্ছা আর ওই দিকেরটা কি বললে? ওইটা প্যাচলেস। প্যাচলেস হোয়াইট প্যাচ ব্ল্যাক। হ্যাঁ হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের প্যাচ আছে তাই তো? হোয়াইট আর বডিটা ব্ল্যাক। হ্যাঁ বডিটা ব্ল্যাক। দাম কত? 3000 টাকা জোড়া। মানে ওইখানে একটা আছে আর এইখানে একটা আছে। আর এইটা এটা হচ্ছে তোমার অন ককটেল আছে। এইটা হচ্ছে মেল আর ওইটা হচ্ছে ফিমেল। আচ্ছা মেল আর ফিমেল। এটা হচ্ছে 1800 টাকা। 1800 টাকা জোড়া। জোড়া। আচ্ছা তারপরে নিচে কোন? আচ্ছা এখানে আচ্ছা একটা পাল আছে। আর পাল আছে সিঙ্গেল, এটা 700 টাকা। পাল সিঙ্গেলটা আছে 700 টাকা পিস। আর এটা বদ্রি দেখতে পাচ্ছি জোড়া আছে 300 টাকা জোড়া। আর তার নিচে কোনগুলো ওই একই রেট। কত করে বলে দাও একবার? ওই 4000 টাকা জোড়া, সব ডিএনএ করা আছে। আচ্ছা 4000 টাকা জোড়া উইথ ডিএনএ। নাম হচ্ছে সন্তু পাত্র আর ফোন নাম্বার হচ্ছে 7890731678। কি ফিঞ্চ আছে দাদা? গোল্ডেন ফিঞ্চ। বাহ খুব সুন্দর। মেল ফিমেল? বাহ ওদিকেটা মেল, এদিকেটা ফিমেল। আচ্ছা এই দিকে রেড মাথাটা হচ্ছে মেল আর ওই দিকে ব্ল্যাক মাথাটা হচ্ছে ফিমেল। দাম কত করে রেখেছো? 1800 টাকা। 1800 টাকা জোড়া। তো তারপরে বলো এগুলো কি আছে? এটা আছে উপরে বেঙ্গল। আচ্ছা ঠিক। ব্ল্যাক হুম কত দাম? 700 টাকা। এটাও 700 টাকা। ফ্রন্ট চিক আছে আর সিলভার জাম্বু আছে। হ্যাঁ দাম কত? 700 টাকা। 700 টাকা জোড়া। আচ্ছা তারপরেরটা? ফিঞ্চ আছে 400 টাকা। নিচের ফিঞ্চগুলো 400 টাকা জোড়া। জাম্বু ফিঞ্চ আছে। আচ্ছা জাম্বু ফিঞ্চ আছে 400 টাকা জোড়া। তারপরেরটা? এরপরে আছে বদ্রি আছে 300 টাকা জোড়া। 300 টাকা জোড়া। তারপরে ফিচার আছে 1200 টাকা জোড়া। ফিশার আছে 1200 টাকা জোড়া। আর এও আছে আপনার জাভা আছে লাল চোখে হ্যাঁ 1000 টাকা জোড়া। 1000 টাকা জোড়া। লাল চোখের জাভা আছে 1000 টাকা জোড়া। তো চলো দাদার সঙ্গে নাম আর ফোন নাম্বারটা। 9681241011। নাম? নাম প্রদীপ বসা। বলো দাদা কি কি দেখাচ্ছ? ককাটেল আছে। হ্যাঁ ককাটেল। হোয়াইট ককটেল আছে। বাহ খুব সুন্দর। 1800 টাকা জোড়া। যাই নেবে 1800 টাকা জোড়া। বাহ খুব সুন্দর। আচ্ছা ব্ল্যাক ককটেল 1600 টাকা জোড়া। 1600 টাকা জোড়া। বাহ খুব সুন্দর পাখি, খুব সুন্দর। এদিকে কুনুর আছে। আচ্ছা কোনগুলো দেখিনি? 3500 টাকা, 3000 টাকা। 3500 টাকা আর এমনি 3000 টাকা। আচ্ছা 3500 টাকা কোনগুলো আছে? পাইনাপেল। পাইনাপেলটা 3500 টাকা। আর এমনি হচ্ছে 3000 টাকা ইয়েলো সাইড। আচ্ছা ইয়েলো সাইড কোনটা হচ্ছে 3000 টাকা। বাহ খুব সুন্দর পাখি কিন্তু। তলায় আছে ঝান্ডিয়া কুনুর। কি ঝান্ডিয়া কোনুর? ঝান্ডিয়া কুনুর। ঝান্ডিয়া কোনুর। বাহ খুব সুন্দর দেখতে। 1 বছর বয়স, ডিএনএ করা, 10000 টাকা জোড়া। কত জোড়া? 10000 টাকা। 10,000 টাকার জোড়া আছে উইথ ডিএনএ করা আছে। ঝান্ডিয়া কোনুর। বাহ খুব সুন্দর পাখিগুলো, বেশ বড় পাখি। তা মানে এদের কি বক্স দিলে ডিম বাচ্চা পারবে? রেডি হয়ে গেছে। ও রেডি পাখি। জাভা আছে 400 টাকা জোড়া। জাভা আছে 400 টাকা জোড়া। 800 টাকা জোড়া। আর এটা কি আছে? 800 টাকা জোড়া। 800 টাকা জোড়া আছে লাভবার্ড। বাহ খুব সুন্দর পাখি আছে। পছন্দ হলে কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ তোমরা করে নিতে পারো। তো চলো দাদার নাম আর ফোন নাম্বার জেনে নেই। নাম্বারটা কার্ডটা দিয়ে দিই।
ও দাদা এখানে কার্ড দিয়ে দিয়েছে, নাম আর ফোন নাম্বার দেওয়া আছে, এখান থেকে তোমরা কল করে নিতে পারো। শৈলেন দা নাম, তাই তো? ওকে, থ্যাংক ইউ দাদা। একজন দাদার কাছে চলে এসেছি, তো চলো সর্বপ্রথম দাদার নামটা আগে জেনে নিই। দাদা তোমার নাম কি আছে? আমার নাম সৌরেন দত্ত। কি? সৌরেন দত্ত। সৌরেন দত্ত। তো চলো দাদার আজকে কি কি পাখি দেখাচ্ছে দেখি। বলো দাদা কি আছে? ব্লু মার্কস আছে, কোবাল আছে। আচ্ছা, ব্লু মার্কস আছে, আর কি আছে? কোবাল আছে। কি? কোবাল। কোবাল আছে আর ব্লু মার্কস আছে। কত করে দাম রেখেছো? এগুলো হচ্ছে 1600 টাকা জোড়া। আচ্ছা, 1600 টাকা জোড়া। আচ্ছা, ব্লু মার্কস কোনগুলো আর কোবাল কোনগুলো একটু দেখিয়ে দিলে ভালো হয়। হচ্ছে কোবাল। এইগুলো কোবাল। ব্লুগুলো ব্লু কালার। আচ্ছা, ব্লুগুলো ব্লু মার্কস, তাই তো? বাহ, কত করে জোড়া বললে? 1600 টাকা জোড়া। দুটোই দু রকমের যা নেবে 1600 টাকা জোড়া আছে। আর এটা লুটিনোটা? লুটিনোটা হচ্ছে 1000 টাকা। লুটিনোটা 1000 টাকা জোড়া। আচ্ছা, তারপরে এখানে নিচে? যা আছে সব 800 টাকা জোড়া। আচ্ছা, যা আছে সব 800 টাকা জোড়া। বাহ। আর এগুলো? জাভা আছে 600 টাকা জোড়া। জাভা আছে 600 টাকা জোড়া। আচ্ছা, এগুলো কি সব অ্যাডাল্ট পাখি আছে? পুরো সব অ্যাডাল্ট পাখি। সব adult পাখি আছে। সেমি অ্যাডাল্ট আছে। আচ্ছা, এগুলো সেমি অ্যাডাল্ট আছে, বাদ বাকি এগুলো সব অ্যাডাল্ট পাখি আছে, মানে হাড়ি বাঁধলে ডিম বাচ্চা দেবে, তাই তো? তো দাদা তোমার নাম আর ফোন নাম্বারটা বলো। আমার নাম হচ্ছে সৌরেন দত্ত, নাম্বার আছে 9038135210। আচ্ছা, তো বাকি নিতে হলে একটু দাম কম সম করবে তো? সব। ও, থ্যাংক ইউ। আচ্ছা, লাভবার্ড আছে। বিভিন্ন মিউটেশনে আছে, আচ্ছা, এখানে সরে এসো, শুনতে পাচ্ছি না কি বলছো, বলো। বিভিন্ন মিউটেশনে আছে এর মধ্যে, ঠিক আছে? 4000 টাকা করে পেয়ার আছে এগুলোর। আচ্ছা, 4000 টাকা পেয়ার আছে, সবই যা নেবে সব 4000 টাকা পেয়ার। পেয়ার আছে। আচ্ছা আচ্ছা, তারপরে নিচে? তারপর নিচে আছে ব্ল্যাক ককটেল, আচ্ছা এগুলো 1500 টাকা করে পেয়ার আছে। আচ্ছা, 1500 টাকা পেয়ার আছে, পেয়ার আছে। ব্ল্যাক ককটেল। হ্যাঁ, ব্ল্যাক ককটেল। আচ্ছা, তারপরে? তারপর এখানে বাজিজ আছে 300 টাকা করে পেয়ার। বদ্রি? হ্যাঁ, 300 বদ্রি টাকা। আছে 300 টাকা পেয়ার। 300 টাকা পেয়ার। আচ্ছা, তারপরে? তারপরে এখানে আছে লুটিনো ককটেল। লুটিনো ককটেল কত করে? এটা হচ্ছে 1800 টাকা পেয়ার। 1800 টাকা পেয়ার। এটা কি অ্যাডাল্ট? হ্যাঁ, সব কটা বাড়ি অ্যাডাল্ট আছে। আচ্ছা, যা পাখি দেখছো এখানে হ্যাঁ, সবই সবই অ্যাডাল্ট adult। পাখি আছে, এই দেখো। আচ্ছা, তারপরে নিচে? তারপর এখানে হচ্ছে ব্ল্যাক জাভা, হ্যাঁ, এগুলো হচ্ছে 600 টাকা করে পেয়ার। কত? 600 টাকা করে পেয়ার। 600 টাকা পেয়ার আছে, ব্ল্যাক জাভা আছে। Black Java আছে। আচ্ছা, আর কি অন্য কালার আছে কিছু এখানে? এখানে না, black Java-ই আছে। শুধু ব্ল্যাক কালারই আছে। তারপর লুটিনো? লুটিনো এটা আছে 1600 টাকা করে আচ্ছা পেয়ার, এটা পুরো। আচ্ছা, Lutino। 1600 টাকা পেয়ার। হ্যাঁ। বাহ, খুব এটা সুন্দর full পাখি adult আছে, আর দামও মানে ঠিকঠাকই আছে। যদি পছন্দ হয় এই দাদার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করে নিও। তো এবারে বলো ফোন নাম্বারটা বলো। 9907273288। আচ্ছা, পেট শপের নামটা বলে দাও। সানশাইন পেট। সানশাইন পেট। পেট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা বেঙ্গলি প্রিন্ট আছে, জেব্রা প্রিন্ট আছে। আচ্ছা, বেঙ্গলি পিঞ্চ, জেব্রা পিঞ্চ কত করে দিচ্ছ? 200 টাকা জোড়া। 200 টাকা জোড়া। তারপরে এখানে বদ্রি আছে 300 টাকা জোড়া। বদ্রি 300 টাকা জোড়া। জাভা আছে। হ্যাঁ, কত? 500 টাকা জোড়া। 500 টাকা জোড়া। তারপরে? এখানে লুটিনো আছে। আচ্ছা, লুটিনো কত? 1000 টাকা জোড়া। 1000 টাকা জোড়া। এটা অফলাইন আছে 1200 টাকা। অফলাইন 1200 টাকা জোড়া। এটা আছে আপনার 1600 টাকা জোড়া। 1600 টাকা। এটা কি? এটা ক্রিমিনো আছে। ক্রিমিনো আছে 1600 টাকা জোড়া। আর এটা লুটিনো ফিশার আছে হ্যাঁ। 1600 টাকা জোড়া। 1500 টাকা জোড়া। 1600 টাকা। 1600 টাকা। বাহ, খুব সুন্দর পাখি। খরগোশ এগুলো কি? ও, আছে। দাদার কাছে খরগোশও আছে। 400 কত টাকা করে? 400 টাকা জোড়া। তো এই দেখো, এগুলো কি অ্যাডাল্ট পাখি সব দাদা? আর এগুলো বাকি আছে। সবই এগুলো- adult আছে। এগুলো বাদে। এইগুলো বাদ, এগুলো কি সেমি অ্যাডাল্ট নাকি? হ্যাঁ। বাহ, যদি পাখি পছন্দ হয় এই দেখো, খুব সুন্দর। তো যোগাযোগ করো, দাদার ফোন নাম্বারটা জেনে নিই। চলো দাদার নাম আর ফোন নাম্বারটা বলো। আমার নাম হচ্ছে সুরজিৎ, আর আমার দোকানের নাম হচ্ছে কাকাতুয়া পেট হাউস। আর আমার ফোন নাম্বার হচ্ছে 9836363753। আচ্ছা, ফোন নাম্বারটা আরো একবার বলো। 9836363753। এবং আমার দোকান আছে শেওড়াফুলি ঘোষ মার্কেট। আরও অনেক রকম কালেকশন আছে, হাটে সব রকম তো আনা সম্ভব নয়। অবশ্যই। তো কন্ট্যাক্ট করবেন, বিভিন্ন রকম মাল আপনি আমার কাছে পেয়ে যাবেন। ওকে, থ্যাংক ইউ দাদা। আর ওষুধপত্র সব রাখো? সব A to Z জিনিস পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্ত কিছু দাদা কিন্তু রাখে, তো কোনো অসুবিধা হবে না। এসো, এসে বাকি কিন্তু নিয়ে যেতে পারো। ওকে, থ্যাংক ইউ। সেরিয়ান হ্যামস্টার। হ্যামস্টার। আচ্ছা, বাহ। এগুলো কত করে দাম পড়ে? এগুলো 700 টাকা পেয়ার। 700 টাকা জোড়া। বাড়া। এটা আছে লং কোটেড, হ্যাঁ, আর এখানে একটা আছে শর্ট কোটেড। আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর। এরা কি খায়?
এটা সবজি ছোলা সিড মিক্স মোটামুটি আচ্ছা আচ্ছা আচ্ছা, সবজি ছোলা সিড মিক্স সবই খায় মোটামুটি, বলো। আর এদেরকে রাখবে কি করে বাড়িতে নিয়ে গিয়ে? রাখবে এমটি বিস্কুট অ্যাকোরিয়ামে রাখা যেতে পারে, হ্যাঁ। মিনি কেজের মধ্যে রাখা যেতে পারে, ঠিক আছে, বা বক্সের মধ্যে কেউ রাখলে রাখতে পারে। অবশ্যই। এখানে আছে রাশিয়ান ক্যাম্বেল ডোয়াফ হ্যামস্টার। আচ্ছা এখানে একটাই স্পিসিস আপাতত আছে, বাকি সব সেল আউট হয়ে গেছে। এগুলো সবই 1000 টাকা পেয়ার, ব্ল্যাক, হোয়াইট, সিলভার, ব্রাউন। বাড়ি থেকে যদি কেউ কালেক্ট করতে চায়, বাড়িতে প্রচুর ভ্যারাইটি আছে, দেখে নিতে পারবে। কত করে দাম পড়ছে? এগুলো সব 1000 টাকা পেয়ার। এখানে সব 1000 এক টাকা কালারের জোড়া। আছে, হ্যাঁ। সব 1000 টাকা পেয়ার। বাহ, এটা লেজগুলো কি ছোট ছোটই হয়? একদম একদম বাই বার, মানে হ্যামস্টারের লেজ ছোট হয়। একদম। বাহ, এ চাপা দিয়ে দাও গো। আর এটা কি গো? ইঁদুর? এটা আছে মঙ্গোলিয়ান জার্বেল, ও বাবা, সম্পূর্ণ এক্সোটিক অ্যানিমেল এগুলো। আচ্ছা বাহ, মানে পুরো ইঁদুরের মতনই দেখতে, কিন্তু একদম, একদম। বেশ সুন্দর দেখছি, বলো। একদম। কত করে দাম রেখেছো? এই পেয়ারটা 1500 টাকা, এই পেয়ারটা 1800 টাকা। কালারের জন্য আলাদা আলাদা দাম। আচ্ছা, এটা 1800 টাকা। অবশ্যই কালারটা তো দেখে বোঝাই যাচ্ছে। বাহ, এদের বয়স কেমন হবে? এগুলো মোটামুটি 2 মাস 3 মাসের মধ্যে এই যাচ্ছে। আচ্ছা, এরা অ্যাডাল্ট কত দিনে হয় মোটামুটি? 4 মাসে অ্যাডাল্ট হয়ে যায়। 4 মাসে অ্যাডাল্ট হয়ে যায়, তখনই মানে এদের মানে এদের আবার 2.5 থেকে 3 মাসের মধ্যে অ্যাডাল্ট হয়ে যায় এরা। আচ্ছা, এরা 2.5-3 মাসের মধ্যে? একদম একদম। আচ্ছা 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 আচ্ছা। এখানে গিনিপিগ আছে, একটাই আছে 300 টাকা, বাকি সব সেল হয়ে গেছে। আচ্ছা, একটাই গিনিপিগ আছে 300 টাকা, বাকি সব সেল হয়ে গেছে। আর তোমার কাছে খাবার দাবার সব পাওয়া যায়? হ্যামস্টার ফুড অ্যাভেলেবেল আছে, আচ্ছা হ্যামস্টারে খেলার জন্য হুইল অ্যাভেলেবেল আছে, তার যদি আচ্ছা। দরকার হয় অবশ্যই কল করবেন। হ্যামস্টার ওয়াটার ফিল্টার অ্যাভেলেবেল আছে, হ্যামস্টার ব্রিডিং বক্স অ্যাভেলেবেল আছে। এছাড়াও মাইস, উডেন র্যাট, সাদা এগুলো সব কিছুই অ্যাভেলেবেল থাকে। ফোন করে কন্ট্যাক্ট করলে আমরা গাইড করে দেবো। নাম্বারটা হলো 7439941986। যে কোনো ধরনের ইনকোয়ারি হলে এই নাম্বারে ফোন করতে পারেন। এবং যারা জিনিস নিচ্ছেন তারা ফোন নাম্বারটা নিয়ে গিয়ে এনি টাইম গাইডেন্স, কেন নতুন জিনিস সবাই হয়তো জানে না ব্যাপারটা সম্পর্কে, যে কোনো রকমের গাইডেন্স আমরা করে দেবো। ওকে, নামটা বলে দাও একটু। বিবেক দে। বিবেক দে। ওকে, থ্যাংক ইউ দাদা। বলো। নর্মাল বদ্রি? নর্মাল বদ্রি আছে 260 টাকা জোড়া। আচ্ছা, তারপরে? এটা একটা রেড আই অ্যালবিনো আছে। আচ্ছা, 300 টাকা জোড়া। তারপরে? এখানে সব বদ্রি আছে। আচ্ছা, এগুলো সব বদ্রি আছে। কত করে জোড়া বলে দিলে আরেকবার বলো। 60 টাকা। 260 টাকা জোড়া। দাদার কাছে পাখি ছিল, সব শেষ হয়ে গেছে, বেলা হয়ে গেছে অনেকটা। ককটেল আছে কত? লুটিনোর সাথে একটা পাল আছে, হ্যাঁ, 1800 টাকা জোড়া। 1800 টাকা জোড়া পড়বে। এটা কি অ্যাডাল্ট আছে? না, সেমি হয়। সেমি অ্যাডাল্ট আছে, মানে দেখো, 9 মাসের। হ্যাঁ, মানে ডিম বাচ্চা হতে তো দেরি আছে, তাই তো? হ্যাঁ, এখনো লাগবে। হ্যাঁ, সময় লাগবে। আচ্ছা, তো দাদার কাছে আজকে আমি যা দেখাচ্ছি, আমার মানে দেখানোটা অনেকটা দেরি, সেই জন্য এই কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। সামনের সপ্তাহে চেষ্টা করব দাদা যখন আসবে, আর আসলে আমার আসতে দেরি হয়ে যাচ্ছে বলে সেই জন্য। তো চলো দাদার কাছ থেকে ফোন নাম্বারটা নিয়ে নিই, সামনের সপ্তাহে চেষ্টা করবো আমি আরও বেশি কিছু দেখানোর। তো চলো দাদা, তোমার নাম আর ফোন নাম্বারটা বলো। নাম অয়ন, বাড়ি সলভ, 7980179580। এই নাম্বারে কল করবেন, বাড়ি থেকেও পেয়ে যাবেন। ওকে, থ্যাংক ইউ। কি দেখাচ্ছ? কি আছে? গ্রিন ফিশার। বাহ, কত করে জোড়া? 1200 টাকা জোড়া। বাহ, খুব সুন্দর আছে, উঠছে না এখন, চুপ করে বসে আছে। যা নেবে 1200 টাকা, তাই তো? গ্রিন ফিশার। আচ্ছা, তারপরে? অলিভ রোজি আছে 800 টাকা জোড়া। অলিভ রোজি আছে 800 টাকা জোড়া। তারপরে নিচেরটা? ক্রিমিনো আছে আর লুটিনো আছে হ্যাঁ, 1000 টাকা জোড়া। 1000 টাকা জোড়া, ক্রিমিনো আর লুটিনো। আচ্ছা, তার নিচে? তার নিচে বদ্রি আছে 300 টাকা জোড়া। তার নিচে বদ্রি আছে 300 টাকা জোড়া। এটা ব্লু মাছ আছে 1200 টাকা জোড়া। ব্লু মাছ আছে 1200 টাকা জোড়া। তারপরে? রোজি অফলাইন আছে, রোজি পাইট আছে 800 টাকা জোড়া। রোজি অফলাইন আর রোজি পাইট 800 টাকা জোড়া। বদ্রি 350 টাকা জোড়া। বদ্রি 350 টাকা জোড়া। নিচের গুলো? নিচে সবই 350 টাকা জোড়া। আচ্ছা, এখানে? এখানে অরিজিনাল রোজি আছে 800 টাকা জোড়া। আচ্ছা, এগুলো রোজি আছে 800 টাকা জোড়া। বাহ, আর এগুলো কি আছে গো? গোল্ডেন ফিঞ্চ আছে, অরিজিনাল গোল্ডেন ফিঞ্চ 1800 টাকা জোড়া। আচ্ছা ইয়েলো গোল্ডেন আছে 3500 টাকা জোড়া। আচ্ছা, তারপরে? ইয়েলো বলতে ওই ইয়েলোটা বলছো, রেড হেড যেটা? আচ্ছা, তারপরে? স্টার ফিঞ্চ আছে 2000 টাকা জোড়া। সেটা আবার কোনটা গো? ওই দাঁড়া বসে আছে দেখো। এইগুলো? হ্যাঁ, এইগুলো? ওটা কাটকট 2500 টাকা জোড়া। ও, কাঠখোট। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2500 টাকা জোড়া। আর এইটা কি আছে দাদা? স্টার আছে। স্টার? আর এটার কথাই বলছিলে? হ্যাঁ, ওটা 2000 টাকা জোড়া। এটা 2000 টাকা জোড়া। মানে ফিঞ্চের অনেক ভ্যারাইটি আছে, বলো? আলো আছে। দাদার কাছে অনেক রকমের ফিঞ্চের ভ্যারাইটি আছে।
যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু দাদার সঙ্গে কল করে যোগাযোগ করো। আর কি আছে? এখানে বেঙ্গলি আছে, ফন্ট বেঙ্গলি, 200 টাকা জোড়া। 200 টাকা জোড়া, যা নেবে। বাহ, তারপর নিচে বদ্রি আছে, এটা 250 টাকা জোড়া। 250 টাকা জোড়া বদ্রি আছে, দেখে নাও, খুব সুন্দর, 250 টাকা জোড়া। আর এগুলো এখানে রোজির বাচ্চা আছে, 700 টাকা জোড়া। আচ্ছা, আর ব্লু গুলো যে আছে এগুলো 3000 টাকা জোড়া। এগুলো সব 3000 টাকা জোড়া। আর এই বাচ্চাগুলো বললে কত করে জোড়া যেন? 700 টাকা জোড়া। এগুলো নিচের গুলো আছে রোজির বাচ্চা, তো এগুলো 700 টাকা জোড়া আছে। তো চলো দাদার সঙ্গে নাম আর ফোন নাম্বারটা জেনে নিই। বলো দাদা, তোমার নাম আর ফোন নাম্বারটা বলে দাও। আমার নাম অমিত নস্কর, আর ফোন নাম্বারটা হলো 9007659134। এই নাম্বারে যোগাযোগ। এগুলো পাল আছে, পালগুলো আছে তোমার 1800 টাকা জোড়া। আচ্ছা, পাল 1800 টাকা জোড়া। আর একটা ব্ল্যাকের সাথে পালের জোড়া আছে, হ্যাঁ, 1400 টাকা জোড়া ওটা। ব্ল্যাকের সঙ্গে পাল আছে যেটা, সেটা 1400 টাকা জোড়া আছে। আর এখানে একটা ব্ল্যাক আছে 600 টাকা পিস। আচ্ছা, ব্ল্যাকটা একটু দেখিয়ে দিই। এইটা আছে 600 টাকা পিস। আচ্ছা, আর এখানে পাইটের সাথে হ্যাঁ পালের জোড়া আছে, হ্যাঁ, এটা 1800 টাকা জোড়া। এটা 1800 টাকা জোড়া। মানে এগুলো কি সবাই অ্যাডাল্ট? হ্যাঁ, সব একটা রেডি ডিম বাচ্চা করা বাকি এটা। আচ্ছা, রেডি ডিম বাচ্চা করা পাখি আছে, সব অ্যাডাল্ট পাখি আছে বন্ধুরা, দেখে নাও। এখানে লাম্বা আর আছে 1200 টাকা জোড়া। আচ্ছা, এটা কত আছে? 1200 টাকা জোড়া। এটা কি কি পাখি? ভায়োলেট প্যালেট বলে, হ্যাঁ, ভায়োলেট প্যালেট বলে এটা। ভায়োলেট প্যালেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাহবুব বিল্লাহ, ফোন নাম্বার হচ্ছে 9062932558। ওকে। তো বন্ধুরা, আজকে যা পাখি ছিল দাদাদের কাছে, যে সমস্ত কালেকশন ছিল তোমাদেরকে দেখিয়েই দিলাম। তো চলো, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, বেলা হয়ে গেছে, বাড়ি যেতে হবে। তো চলো, যদি আজকে আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের জন্য বলছি, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিই, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো, তাহলে আমি যে সমস্ত নতুন নতুন ভিডিও দেবো সেই সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো, দেখা হচ্ছে আবার সামনের রবিবার। ততদিনে আশা করছি আরও দাদারা বসবে। এখন এই তো সদ্য সদ্য পুজো গেছে, সবে সবে মিটেছে, সেই জন্য বসছে না। তো চলো, দেখা হচ্ছে আবার সামনের রবিবার। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার আরও বেশি ভালো লাগবে, কাজ করতে আরও উৎসাহ জাগবে। তো চলো, টাটা।